বাচ্চারা সবজি খেতে চায় না, আর এই সবজিকে যদি আমরা অন্য রকমভাবে তাদের সামনে উপস্থাপন করি তাহলে বাচ্চারা কিন্তু সবজি খেতে বাধ্য। আসসালামু আলাইকুম, সবাইকে আজিদাস ফ্যামিলি ব্লগে আমন্ত্রণ। চলে আসলাম একটা মজাদার এবং বাচ্চাদের জন্য খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটা রেসিপি। প্রথমে আমি এখানে দুধ জাল করে নিয়েছিলাম এবং এই দুধের মধ্যে দিয়ে দিলাম 3টা গাজর কুচি। এখন দুধের মধ্যেই আমি গাজরটা সিদ্ধ করে নিব। 2টা এলাচ দিয়ে দিলাম, আর দুধটা ফুটে ওঠার পর আমি এলাচ দুটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার গাজরটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আমি হাফ বাটি চিনি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খান সে অনুপাতে দিবেন। আর দুধটা আমার এখন ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। গাজর আর দুধ যখন ঠান্ডা হবে তখন আমি এটা ব্লেন্ড করে নিব। এখন আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে আমি 4টা ডিম ফেটে নিব। আসলে বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আর গাজর কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো মানের পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সবজি। তাই আমি চেষ্টা করি আমার ছেলেকে কিভাবে বিভিন্ন ওয়েতে সবজি বা ফল খাওয়ানো যায় সেই রকমই রেসিপি আমি তৈরি করার চেষ্টা করি। তারই ফলশ্রুতিতে আমি তৈরি করে ফেললাম গাজরের মজাদার পুডিং। আর এই পুডিংটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি এখানে 4টা ডিম ফেটে নিয়েছি এবং ডিমে আমি 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা কিন্তু আমি বেশি পরিমাণে দিব না। বাচ্চাদের খাবারে যতটা বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স এগুলি অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। এখানে আমি অল্প পরিমাণে চিনি ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু আমি বেশি কালো করব না, কারণ চিনিকে বেশি পুড়িয়ে খাওয়া কিন্তু ভালো না। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই হাইজেনিক চিন্তা করতে হবে। আমার দুধ আর গাজর কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন দুধ গাজর একসাথে আমি ব্লেন্ড করে নেব। এই যে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর ফেটে নেওয়া ডিমের সাথে এখন কিন্তু আমি ব্লেন্ড করা গাজর আর দুধটা দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে আমি কোনো কালারই ব্যবহার করব না। এমনিতেই গাজরের কালারের যে সুন্দর একটা কালার এসেছিল, আমার বাচ্চারা তো নিমিষেই পুডিংটা খেয়ে শেষ করে ফেলেছিল এবং আমি খুব হ্যাপি হয়েছিলাম। আমার ছেলে কিন্তু সবজি খেতে চায় না, তাই আমি বিভিন্ন প্রসেসে ওকে এভাবে সবজি খাওয়ানোর চেষ্টা করি। এখন আমি পুডিং বাটিটা একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলাম, আর এভাবে কড়াইতে পানি দিয়ে আর একটা স্ট্যান্ড দিয়ে এর মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। এটা আমি 10 থেকে 12 মিনিট ভাপ দিব। তারপরে আমার পুডিংটা রেডি হয়ে যাবে। ভাপ দেওয়ার পরে এই যে আমার পুডিংটা হয়ে গেছে, এখন এটা আমি ঠান্ডা করতে দিব। গরম অবস্থায় কাটতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এই যে পুরোপুরি পুডিংটা আমি 2.5 ঘন্টা পরে চলে এসেছিলাম মোল্ড থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এখন আমি এটা একটা নাইফ দিয়ে 4-5টা একটু ছাড়িয়ে নিব, তাহলে পুডিংটা সুন্দর হয়ে বের হয়ে আসবে মোল্ড থেকে। আসলে আপনারা কিন্তু ভাবেন যে রেসিপি তৈরি করে সব রেসিপি কি আসলে খাওয়ার উপযোগী হয়? আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে আমার পুডিংটা হয়ে গেছে, কালারটা দেখেন। এখানে আমি কোনোই কালার ব্যবহার করি নাই, গাজরের কালারেই এই কালারটা এসেছে। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।